হ্যালো গাইজ, আজকে আমরা দেখাবো কেমনে আইফোন এক্স এর মতো এরকম হোম বার ইনস্টল করা যায়। লেটস স্টার্টেড। প্রথমে আমাদেরকে প্লে স্টোরে যেয়ে সার্চ করতে হবে এক্স বার হোম বা আইফোন এক্স বার। তারপর আপনারা এটা দেখতে পাচ্ছেন একটা অ্যাপ্লিকেশন আইফোন এক্স বার। এটা কি ইনস্টল করা আছে, এটা আপনাকে ইনস্টল করতে হবে। তারপর যদি আমরা তাতে কয়েকটা সেটিংস করতে হবে, এটা আপনারা করে নেবেন। তারপর এখানে যদি আমরা হোম বারটাকে এমন করি তো এটা হোমে চলে যাবে। তারপর যদি আমরা এটা এমন করি তো এটা রিসেন্ট অ্যাপসে এসে পড়বে। আর যদি আমরা এটা এমন করি তো ব্যাক এসে পড়বে। এটার জন্য কয়েকটা সেটিংস করতে হবে, এখান থেকে এগুলাতে সিলেক্ট করতে হবে। ওকে, যদি আপনার এই অ্যাপটা ভালো লাগে, এই ভিডিওটা ভালো লাগে, তো লাইক, শেয়ার, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করুন। ওকে, বাই গাইস, আজকে একটু কথা